কবিগুরু রবীন্দ্রনাথের 2 বিঘা জমি, শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণী। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো মোট, আছে বড় জোর, মরিবার মতো ঠাঁই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে 2 বিঘে, প্রস্থেও দিঘে, সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ লক্ষ্যে, গরিবের ভিটেখানি। সপ্তপুরুষ যেথায় মানুষ, সে মাটি সোনার বাড়া, দৈনের দায়ে বেচিব সে মায়ে, এমনই লক্ষ্মী ছাড়া। আঁখি করে লাল রাজা ক্ষণকাল, রহিল মৌনভাবে, কহিলেন শেষে ক্রূর হাসিয়েছি, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইল পথে, করিল ডিক্রি সকলই বিক্রি, মিথ্যা দেনার ক্ষতি। এ জগতে হয় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত, কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান, রাখিবে না মোহগর্তে, তাই লিখি দিল বিশ্ব নিখির 2 বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে, হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য। ভূধরে সাগরে বিজনে নগরে, যখন যেখানে ভ্রমি, তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই 2 বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর 15-16, একদিন শেষে ফিরিবারে দেশে, বড়ই বাসনা হলো। নমো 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 সুন্দরী মম, জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর, জীবন জোড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট, চুমে তব পদধূলি, ছায়া শুনিবীর শান্তির নীড়, ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্রকানন, রাখালের খেলা গেহ, স্তব্ধ যত দিঘি কালো জল, নিশিত শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের বধূ, জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে। 2 দিন পরে দ্বিতীয় প্রহরে, প্রবেশিনু নিজ গ্রামে, কোমরের বাড়ি দক্ষিণে ছাড়ি, রথ তোলা করি বামে। রাখি হাট খোলা নন্দীর গোলা, মন্দির করি পাছে, ত্রিশাতুর শেষে পৌঁছেনু এসে আমার বাড়ির কাছে। ধিক ধিক করে শতধিক তরে, নীলাজ কোলটা ভূমি, যখনই যাহার তখনই তার, এই কি জননী তুই। সে কি মনে হবে, একদিন যাবি ছেলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া, ফল ফুল ও শাক পাতা। আজ কোন রীতে কারে ভুলাইতে, ধরেছ বিলাস বেশ, 5 রঙা পাতা, অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ। আমি তোর লাগি ফিরেছি বিভাগী, গৃহহারা সুখহীন, তুই হেতা বসি ওরে রাক্ষসী, হাসিয়া কাটাস দিন। ধনীর আদরে গরব না ধরে, এতই হয়েছ ভিন্ন, কোনোখানে নেই কোনোখানে লেশ নাহি অবশেষ, সেদিনের কোনো চিহ্ন।
কল্যাণময়ী ছেলে তুমি ওই, ক্ষুধা হরা সুধারাশি, যত হাসো আজ যত করো সাজ, ছেলে দেবী হলে দাসী। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছে কি। বসি তার তলে নয়নের জলে, শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল স্মরণে বালককালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে, রাত্রে নাহিক ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর, পাঠশালা পলায়ন, ভাবিলাম হয় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলে গেল শ্বাস, শাখা দোলাইয়া গাছে, দুটি পাকা ফল লভিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে, বুঝি এতক্ষণে আমারে চিনিলে মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা। হেনকালে হায় যমদূত প্রায়, কোথা হেতে এলো মালি, ঝুটি বাঁধায় উড়ি সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার, এত তারি কলরব। চিনিল না মোরে, নিয়ে গেল ধরি কাঁধে তুলি লাঠি গাছ, বাবু ছিপ হাতে পারিষদ সাথী ধরিতেছিলেন মাছ। শুনি বিবরণ ক্রোধে তিনি কন, মারিয়া করিব খুন, বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম, ভিক মাগি মহাশয়, বাবু কহে হেসে বেটা সাধু বেশি, পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি আঁখে জলে ভাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে।